চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটা বৃহত্তম বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। 47টি নদী ও অন্যান্য জলপথ চলন বিলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। চলন বিলের আয়তন এক সময় ছিল 1,088 বর্গ কিলোমিটার। বর্তমানে এর আয়তন অনেক কমে এসেছে। আসলে চলন বিল অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। নামকরণীয় চলন বিলের আছে অনেক ইতিহাস। প্রাচীনকালে উড়িষ্যা অঞ্চলে চোল রাজবংশ এবং চোল সম্রাট বা চোল রাজ ছিল বলে প্রাচীন ভারতের ইতিহাসে উল্লেখ রয়েছে। ফলে চোল রাজবংশ বা চোলা বিল থেকেও চলন বিলের নামকরণ হতে পারে বলে।